Hello everyone, I'm Sassy from Warbex Esports. So আজকে আমি একটা গিফট পেয়েছি Gadget Nova BD থেকে। Presenting Ziyoulang k84. এটা একটা মেকানিক্যাল কিবোর্ড, এটা আমরা সবাই জানি আগে। Ziyoulang k84 এটা খুবই সুন্দর একটা 70% কিবোর্ড উইথ 84 কিস হিসেবে। এটা আমার লিটারালি দুই হাতের এরকমের মধ্যে হয়ে যায়। সো দেখতে অনেক সুন্দর অ্যান্ড সাইজেও অনেক সুন্দর। লাইক আমি ফার্স্ট টাইম এটা দেখা ভাইরে ভাই, ইটস সো প্রিটি বাট দ্য ফ্যাক্ট ইজ এটা হচ্ছে ব্লু সুইচ অ্যান্ড রেড সুইচ দুইটাতে আসে। আমারটা হচ্ছে ব্লু সুইচের অ্যান্ড let's just hear the typing sound, the moment of truth. First thing first, let's check যে আমরা কিবোর্ডের সাথে কি পাচ্ছি। ওকে, একটা কি ক্যাপ রিমুভার অ্যান্ড আরেকটা হচ্ছে সুইচ রিমুভার। ইফ ইউ ওয়ান্ট টু চেঞ্জ ইউর সুইচ ইউ ক্যান ইজিলি ডু ইট উইথ দ্যাট। অ্যান্ড এছাড়া কিন্তু একটা USB 2 to Type-C কেবল আছে যেটা মেনলি হচ্ছে কিবোর্ডের পাওয়ারের জন্য কাজ করবে। নাও লেটস মুভ অন টু লুকস, হাউ ইট লুকস। আমি যখন কিবোর্ডটা আনবক্স করছি আই ওয়াজ লাইক ও মাই গড, মানে এত সুন্দর লাগছে আমার, এটা বলার বাইরে। অ্যান্ড এইটা যদি বলি, এইটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে ফুল হোয়াইট। ইফ ইউ আর লাইক বেসিক পার্সন ইউ ক্যান গো উইথ দ্যাট। আই এম মোর বিট অফ কালারফুল পার্সন, সো আই লাভ ইট। 3000 টাকা হিসেবে ইটস আ রিয়েলি গুড ডিল, ইউ ক্যান হ্যাভ ইট। অ্যান্ড জাস্ট একটাই কন, সেটা হচ্ছে যে এটা 8GB যদি রেইনবো না হয়ে যদি চেঞ্জ করা যেত, লাইক বিভিন্ন কালারের যে রেগুলার বেসিক যে 8GBটা আমি চিনি, যদি ওইটা হয়তো ইট উড বি গ্রেট, বাট রাদার দ্যান দ্যাট দিস ইজ আ গুড কিবোর্ড you can have within 3K budget. And for more video like this, subscribe!